Mira, Mira ma, boli ki kotha sos? Chul di kaitte aito? Kotha boro boro hoyse, sulda phaitte geche, ki baje obostha? Sulda kaitte kaitte? Ki? Na na na, ami chul tul katbo na, na chul tul ami katte parbo na. Na baba, chul katbe, na, ami katte parbo na chul tul. পাতাটা অমান্য করে, চুলডি কাটতে চায় না, চুলডি কোনোদিনও কাটতে চায় না, চুল আজকে শীঘ্র কাটতে নাহলে তোর খাওন নাই। ঠিক আছে যাইতাছি। দিদি কতটা কাটবো চুল? 4-5 ইঞ্চি কেটে দেই এই এই অবধি। আরে দিদি দেখো চুলের মাথাটা অনেক মানে মাথাগুলো ফেটে গিয়েছে, চুলটা এখন না কাটলে আরো বেকার হয়ে যাবে। না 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 দাদা না দাদা, ভাই ভাইয়া প্লিজ প্লিজ বেশি কাটবেন না, একদম সামান্য এই যে সামান্য এইটুকু হাফ ইঞ্চি মতো কাটবেন দাদা, আমার খোপা বানাতে হবে দাদা, আমার চুলটা একটু আমার এখান থেকে লাগবে, এখান থেকে এত বড় চুল করতে হবে দাদা, এতটা কাটলে পরে কবে বড় হইব গো, একদম সামান্য কাটবেন দাদা, বেশি কাটবেন না, সামনে বছর আমার বিয়ে আছে। চলো ঠিক আছে তোমার যা মর্জি। মীরা, হ্যাঁ মীরা, কি হলো, কি কইতাছো? এটা তো চুল কাটা হইছে। চুল কাটা হয়নি মানে? এটা তো দেখছি যেমন ছিল তেমনই আছে, এটা তো কাটাই হয় নাই, এটা বড় হয়েছে এখন, এটা কাটা হয়েছে নাকি? চুলটা দেখিস নাকি খারাপ হয়ে গেছে গা? চুলটা কাটতো কইলাম, কাটে নাই অমনি চলে এসছে গা। ওই যে তো কাটা, কে বললো আমি কাটি নাই চুল? দেখো তো ভালো করে দেখো তো, কাটছি আমি চুল, কাইটে আসলাম আমি। ভাই এটা বলো গিয়ে, জিজ্ঞাসা করো গিয়া, কাটছি কিনা, আমি কাইটে আসলাম মাত্র, বিশ্বাস করে না। আমি কাটতে দিবো তারা বাড়িতে কেউ নাই, চলো একটা জিনিস ট্রাই করি আমি, বাড়ি ফাঁকা, অন্যটা লাগবে। কত বড় বড় হয়ে গেছে, তার মধ্যে প্লাস্টিকের শাখা কিন্তু আছে, ফাটা চলবো, হাতটা কত সুন্দর লাগতেছে, চুড়িও পাইছি একজোড়া পুরানা, চলো আজকে তো ট্রাই করে দেখব কেমন লাগে আমার। দেখি একটু সিন্দুর দিয়ে আমার কেমন লাগে।
বাবা গো সুন্দর না তো কত সুন্দর লাগতেছে আমারে, বিয়ে হইলে না জানি কত সুন্দর লাগবো আমারে। ও টাকাগুলার সঙ্গে দেখি মারাইতেছে কেমন আছিস বল? নিমন্ত্রণ কিসে? তোর বিয়ে ঠিক হয়ে গেল? তারও বিয়ে হয়ে যাইব, পাড়ার সবার বিয়ে হয়ে গেল, তুইও বাকি থাকবি না, লাস্টে আমি পইরা থাকলাম রে, মনে হয় আমার বুড়ি হইতে লাগবো করে। আচ্ছা শোন না, এই তোর কোনো মানে কাকাতো, জ্যাঠাতো, ফুফাতো, মামাতো, কাকাতো কোনো দেওয়ার টেওয়ার আছে না? তাহলে একটু দেখতিস আমার লাগে, দেখতিস আমার লাগে একটু, মনে হইতেছে আমার তোর বিয়ে দিব না বাড়িতে কা তো ওই আর কি। হ্যাঁ মানে ওই ঘুরতে টুরতে আইতি ওদেরকে লইয়া। হ্যাঁ তাহলে আর কি যদি পছন্দ টসন্দ হয় তাইলে আর কি আমার বাড়িতে বলতে পারবো, তারপরে যদি হয় আমার বিয়েটা। আচ্ছা দুলা বাইরে দেখাইস কিন্তু, ঠিক আছে? হ্যাঁ দেখাইস, ঠিক আছে। মনে হচ্ছে আমার কইতি লাগবো, ওই মুখ ফাটে, তুমি মুখ ফাটে না এইরকম করে চলবো না মনে হয় আজকে আমরা বলতে। মা তুমি বলো আমার বিয়ে দিবা কি না, যদি না দাও সেটা বইলে দাও, তাইলে আমি পালাইয়া বিয়ে করব। আমার বিয়ের কোনো কথাই নেই, কোনো গল্পই নেই, কোনোদিন মুখেই আনে না আমার বিয়ের কথা, কোনো গল্পই করতেছে না, কোনো সম্বন্ধই আনতেছে না, বাড়িতে কোনো দেখার জন্য লোকই আনতেছে না। আমি কি বড় হই নেই? আমার বয়স 18 হয়ে গেল, মেয়ে বড় হয়ে গেছে গা, কোনো চিন্তা নাই, বিয়ে দেওয়ার কথা কোনো চিন্তা নাই। সবার বিয়েতে যাইতেছি আর খালি বৌভাত খাইতেছি, কন্যাযাত্রী যাইতেছি, খাইতেছি আর আইতেছি, সবার বিয়ে দেখতেছি, আমার কোনো বিয়ের নামগন্ধ নাই। হ্যাঁ সুকুমার বলতেছিস? হ আমি মীরা বলতেছি। কইতেছি কি ওই ছোটবেলায় তুই যে আমার বলছিলি বড় হইয়া তুই আমার বিয়ে করবি, তো কই তুই আর কিছু বলিস না যে, বড় তো হইয়াই গেছিস এখনো বলিস না যে কিছু, কি কিছু করিস না তো কি হয়েছে? কোনো দরকার নাই আমার, আমার বেশি দামি কাপড় চোপড় গয়না গাঁটি কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না আমার, খালি তুই বিয়ে করে নিয়ে যাবি, আমি সিঁদুর পরমু, শাখা পরমু, বউ সাজমু একটু, এইটাই আর কি আমার সব। বউ সাজবো না, কবে সাজবো আমি বউ, সবাই বউ সাজতেছে আমি সাজবো না, তুই আমার খালি বিয়ে করে লইয়া যা, আমার বেশি কিছু দরকার নেই। কি খামু তুই যা খাবি আমি তাই খামু।
বেশি কিছু লাগবো না, আমরা মাছ মাংস প্রতিদিন ডেলি ডেলি খাইতে লাগবো না না। কি বললি তাহলে ছুটবেলা কেন বলছিলিস তুই? বিয়া করবি এখন তুই বলিস করতে পারবি না? ওই দেখ একটা কথা শুন না, যদি আমার বিয়ে না করছোস না আমি তোর ঘরে আয়া পড়ুন দেখিস। হ্যাঁ ভালোই ভালোই আমার বাড়িতে সম্বন্ধ পাঠাই দে, না হইলে তোর ঘরে গিয়ে উঠুম আমি। তা বিয়ে কইরা সারমু আর বউ আমি সাজ্জা সারমু, আবার বিয়ে হইয়া গেল আমারও বিয়ে হইবই হইবই হইব এই আমি বলে দিল। স্যারাই মানে ভয় পাই গেছে, বিয়া তো আমার করতেই লাগ, হয় তুই আইয়া বিয়ে করবি না হলে আমি চলে যাবো তোর ঘরে, বাস এখন নিশ্চিন্ত ঘুম।